এক সাইডে হয়ে যাচ্ছে বাড়াটা। হোয়াটসঅ্যাপ টায়ারের মধ্যে মানে ছিঁড়ে দিয়ে শুধু হাতে নিয়ে থাকে আমি তা তো না, টায়ারের মধ্যে মানে ছিঁড়ে দিয়ে ছেড়ে দেবে একটু দড়ি বেড়া। ওই যে আবার সে কাজ করছিস, ওই দিনে ফোন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে না, হাত সামনে আঙুল আরাম কর, কাছে যে একটু মাথা পর হাত বুলাই দে।